আজকের ভিডিও আমার নৌকা ভবন নিয়ে। আপনাদের কাছে আমার আগের মতন রিকোয়েস্ট, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও দেখবেন। নৌকা ভবন। আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আজকের নৌকা ভবনে বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ভিডিও নৌকা ভবন। আমরা মূলত অনেক দিন আগে থেকে ঠিক করে রেখেছি নৌকা ভবন এই দিনটিকে শুক্রবার, কিন্তু দিন ওয়েদার অনেকটা খারাপ ছিল, তারপরেও পুরোপুরি লোক চলে এসেছি। আমরা নৌকা ভবন, নৌকা ছাড়ার স্থান বরবীবাজার থেকে হোসেনপুরের দিক যাত্রা শুরু। শহরের কোলাহল মুক্ত এবং রাস্তার যানজট থেকে বাঁচতে সিদ্ধান্ত নিলাম নদীপথে এবারে ভ্রমণ। নদীর পানিতে নৌকা নিয়ে ভাসতে এবং প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে হারিয়ে যাব আজকের দিনটা। পুরো ভিডিওটা দেখেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব, ফলো, শেয়ার, কমেন্টস আমার আরেকটি ভিডিও বানাতে উৎস যোগায়। যেতে যেতে চোখে পড়ল আমাদের ইটের ভাটা। অসাধারণ। নদীর থেকে দেখতে কেউ বা নাচ গানের মতো ওরা অনেক আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আমাদের এই ভ্রমণটি সময়টা কাটছে। মশহুর ভাই অনেক রোমান্টিক মানুষ, অসাধারণ তার নিজেকে উপস্থিত করলো আনন্দের মাঝে। নিচে গিয়ে যদিও নদীর পানি এখন কম, তারপরেও পানিগুলো অনেক পরিষ্কার মনে হইতেছে, খুবই চমৎকার। ছোট্ট নদী, দুই পাশে সবুজের সমাহার, মাঝখানে বয়ে গেছে নদী। নদীমাতৃক দেশ বাংলাদেশ, কিন্তু কষ্টের বিষয় হলো বাংলাদেশ থেকে অনেক নদী বিলীন হয়ে যাচ্ছে আমাদের সঠিক নদীকে ব্যবহার না করে। নদী ছোট্ট নদী হলেও দেখা যাইতেছে অনেকেই জাল দিয়ে মাছ ধরছে, কেউ বা নিজের ফ্যামিলি মাছের চাহিদা মেটানোর জন্য, আবার কেউ বা বিজনেস করার জন্য। চোখে পড়লো কিছু ছোট্ট নৌকা, যারা এপার ওপার যাওয়ার জন্য এই নৌকাগুলো ব্যবহার করে থাকে। এক অসাধারণ অনুভূতি, সত্যি খুব চমৎকার ছিল। দিনটির ওয়েদার খুব একটু ভালো না থাকার কারণে সৌন্দর্য আরো একটু বেশি হতো। আমরা চলে আসলাম একটি মসজিদ, চোখে পড়লো মসজিদের নাম কাছের মসজিদ, তিমুরি মোড়। এটা তিন নদীর মৌজা তিমুরি। আমরা তিমুরিতে এসে কিছুক্ষণ ব্রেক দিব। দিনের ওয়েদার খারাপ থাকার কারণে নৌকাটির উপরে ত্রিপল লাগাতে হবে, তাই নৌকালার বাড়ির সামনে যাচ্ছি আমরা এখন এই মুহূর্তে। খুবই এক চমৎকার সময় ছিল এই নৌকা ভ্রমণটি আমাদের জন্য। সুপ্রসিত বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে একদিনের সময় নিয়ে নৌকা ভ্রমণ করতে পারেন।
বেশ ভালো, আমার কাছে অনেক ভালোই লাগছে। যানবাহনে রাস্তা চলতে চলতে বিরক্ত হয়ে গেছি প্রায়, তাই নৌকা নিয়ে ঘুরতে সে তুলনায় অনেক ভালো লাগতেছে। যানজট মুক্ত, খোলা আকাশের নিচে যেতে যেতে কিছু ব্রিজ বাজে। দুই পাশে সবুজ সমাহার, মাঝখানে বয়ে গেছে নদী। এই ছিল আমাদের যাত্রার নৌকা ভবনের মানুষজনের সদস্য। আমরা কিন্তু নৌকার উপরে আছি, নিচেও আরো কিছু মানুষ আছে আমাদের সঙ্গে। ফুলফুলো বাতাসে মন ভরে গেছে আমাদের, সত্যি অনেক সুন্দর, ভালো লাগার একটা দিন ছিল আজকে নৌকা ভবনটা। সম্পূর্ণ ভিডিও আমরা করতে পারি নাই, দিনের ওয়েদার খারাপ থাকার কারণে। এখন একটু বৃষ্টি কম থাকাতে ভিডিও করছি। ক্ষণে ক্ষণে অনেক বাতাস আর বৃষ্টি হচ্ছে, তারপরও থেমে নাই ছবি তোলা আমাদের। যে মূল গন্তব্যস্থলে যেতে দুই ধারের কিছু বাড়ি, মাঝে মাঝে কিছু দৃশ্য সত্যি মন জুড়ে দেয়। একটি বাড়ি দেখা যাচ্ছে নদীর পাড়ে, এরকম নদীর পাড়ে বাড়ি কিন্তু খুব সুন্দর, অসাধারণ, চমৎকার। সবকিছু ক্যামেরা লেন্সে দেখায় মন ভরানো যাবে না, দেখতে হলে প্রকৃতির মাঝে আসতে হবে। সত্যি প্রকৃতির অনেক কাছেই আজকে চলে এসেছি আমি। শ্রোতা বন্ধুরা, আপনারাও সময় পাইলে একদিনকার জন্য নৌকা ভ্রমণ করতে পারেন, ভালো লাগবে। আজকে শুক্রবারের দিন, আমরা একটু খুঁজে বেড়াচ্ছি যে কোথাও মসজিদ আছে কিনা। অবশেষে মনে হলো দত্তবাড়ি বাজার। আমরা দত্তবাড়ি বাজারে নৌকা থামালাম এবং দত্তবাড়ি প্রচুর বাতাস, গাছের তাকে বুঝতে পারেন আমরা প্রচুর বাতাসের ভিতরে আছি। এরা হচ্ছে দত্তবাড়ি বাজার। এখানে একটা মসজিদ আছে জানতে পারলাম। আমরা এখানে জুম্মার নামাজটা পড়ে নেব। অবশেষে মসজিদটা পেয়ে গেছি, মসজিদ ঢুকলাম। সাধারণত সবাই নামাজ না পড়লে জুমার নামাজটা কিন্তু পরে বেশিরভাগ মানুষ, আমরাও নামাজ পড়তে আসলাম দত্তবাড়ি বাজারে। এই ছিল দত্তবাড়ি বাজার। দত্তবাড়ি বাজারের পরিবেশটা এমন ছিল, এখানে পুরোনো দিনের সিস্টেমের হাট বাজার বসে। নৌকা ভবন উপলক্ষে দত্তবাড়ি বাজারটাও ঘুরে গেলাম। অসাধারণ সুন্দর এক পরিবেশে আমাদের তো ক্ষুধা লাগছে, আমরা কিছু দত্তবাড়ি বাজারেই রান্না বান্নার কাজ শুরু করে দিলাম। রান্নার কাজ চলছে এখন, ক্ষুধাটা বেশি লেগে গেছে। নামাজ পড়ে এসে ক্ষুধার অবশেষে খাবার হলো, আমরা এখন খাবার খাচ্ছি। নৌকার ভিতরে খাবার খাওয়াও অনেক সুন্দর অনুভূতি। নৌকার ভিতরে আমরা পানিতে বসে বসে খাবার খাচ্ছি। সব মিলিয়ে অনেক সুন্দর ছিল। খাবার শেষে আমরা চলে যাচ্ছি বাইরে, কিন্তু এখানে আবার লটারি সিস্টেম করা ছিল। প্রথম পুরস্কার ছিল একটি মোবাইল, অসাধারণ সুন্দর। ছোট্ট একটা বাচ্চা উঠালো একটি, দেখা যাক কে সে সৌভাগ্যবান ব্যক্তি, কার নামে মোবাইলটা উঠেছে।
লটারি কেটে কেটে আমরা অবশেষে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব দিবেন, সাথেই থাকবেন। ফেসবুক সাথে দেখলে ফলো দিয়ে রাখবেন। মোবাইলটা কিন্তু এই লাল গেঞ্জি পরা ছেলেটাই পেয়ে গেছে। অসাধারণ সুন্দর একটা মোবাইল। এরকম লটারিতে মোবাইল পাওয়া খুব ভালো লাগলো। পিকনিকেও খাওয়া হলো, নৌকা ভ্রমণ হলো। শেষে লটারির মাধ্যমে এত সুন্দর একটি মোবাইল নিয়ে বাড়ি ফেরা অনুভূতি কিন্তু অন্যরকম। সেটি এই ছেলেটির হলো প্রথম পুরস্কার ছিল মোবাইল। সেই মোবাইলটা নিয়ে কিন্তু উনি বাড়ি ফিরবে। অসাধারণ অনুভূতি। ভিডিওর ভুল ত্রুটি ক্ষমা চোখে দেখবেন। কমেন্টস করে ভালো মন্দ জানাবেন। এটাই আমার আশা প্রত্যাশা আপনাদের প্রতি। আল্লাহ হাফেজ।